তুমি জানতেও পারোনি। বুঝলে কবি, তোমায় নিয়ে কত কথার আঁচড় কাটা হয় আমার মনে। তুমি সকালে দাওয়ায় বসে যখন লেখো, তখন আমি ফুল তুলি, ফুল কুড়াই আমার ঈশ্বরের পায়ে দেওয়ার জন্য, আমার ভালোবাসার পূজায় উৎসর্গ করার জন্য। না, সব ফুল আমি ঠাকুরকে দিই না, এক মুঠো ফুল তোমার লেখার জায়গায়ও রেখে আসি। আমি ফুল দিয়ে আসি আমার ভালোবাসাকে। তুমি মাঝে মাঝে দেখতে পেলে শুধাও, এখানে ফুল কেন? আমি শুধু একটা ছোট্ট হাসি দিয়ে বলি, এমনি ভালো লাগবে বলে। এই শুনে তোমার ঠোঁটের কোণে যে হাসির রেখাটুকু দেখি, সেইটুকুই আমার পাওনা। জানো, মন ভাবে সেই ক্ষণ কি কোনো দিনও আসবে যেদিন ওই ফুলগুলো থেকে দুটো ফুল নিয়ে তুমি আমার খোঁপায় লাগিয়ে দেবে যত্ন করে? আসবে না সেদিন, জানবে না তুমি। আরও একটা স্বাদ হয় জানো, একদিন তুমি আমায় নিজে থেকে ডেকে বলবে, যাবে ঘুরতে আমার সাথে? বলবে তোমার ওই নীল শাড়িটা পরে নিও, যেটা সেবার তোমায় এনে দিয়েছিলাম মেলা থেকে। আমার বেনিতে যত্ন করে জড়িয়ে দেবে একটা বেলফুলের মালা। আমরা সারাটা দিন একসাথে কাটাবো, হাটে মাঠে বাটে, রেলগাড়িতে করে নিয়ে যাবে শহরে। একটা আইসক্রিম কিনে দেবে, জানো তো, দুজনে আইসক্রিম খেতে খেতে শহরের পথে একসাথে পা মিলিয়ে হাঁটবো। চোখে আমার বিস্ময় শহরের চোখ ধাঁধানো সৌন্দর্যে, ঠোঁটে আমার অজস্র প্রশ্ন। তুমি প্রশ্রয়ের হাসিতে জড়িয়ে সব প্রশ্নের উত্তর দিয়ে চলেছ। সন্ধে হয়ে এলে জ্বলে ওঠে শহরের বাতিগুলো, সেই হলুদ আলোর নিচে আমরা হেঁটে যাব শহরের পথ জুড়ে। ফেরার সময় রেলগাড়িতে দুজনে কিন্তু পাশাপাশি বসবো, ক্লান্ত আমি তোমার চওড়া কাঁধে আমার মাথাটা রেখে। তোমার কিন্তু কোনো ক্লান্তি নেই, গল্প শুনিয়েই যাচ্ছ। তোমার গল্প, আমার গল্প, সারা জীবনের গল্প। গল্প চলছে, গল্প চলবে, চলতেই থাকবে। কিন্তু তুমি জানবে না, জানতেই পারবে না কোনোদিন।